আপনারা বাড়িতে বসে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রয়োজন হবে 547 একটি ট্রানজিস্টার, প্রয়োজন হবে একটি 1K রেজিস্ট্যান্স। চলুন আমরা এই রেজিস্ট্যান্স সুন্দর করে সোল্ডারিং করে দিই। কানেকশানটি খুব ভালোভাবে দেখবেন, এটা খুব সহজে বাড়িতে বসে আপনারা এই ধরনের গ্যাজেটটি বানিয়ে ফেলতে পারবেন। প্রয়োজন হবে একটি ডায়োড, আপনারা এখানে জেনের ডায়োডও ইউজ করতে পারেন 12 ভোল্টের। চলুন আমরা জেনের ডায়োডটি আমরা এখানে কানেকশন করে নিয়েছি। এরপর প্রয়োজন হবে আমাদের একটি এলইডি এবং বাজার। এলইডির কাজটা হচ্ছে লাইটটি গ্লো করবে এবং বাজারটি সাউন্ড সিস্টেম হিসেবে কাজ করবে। চলুন আমরা সুন্দর করে কানেকশন করে নিই। এলইডি পজিটিভটা উপরে দেখুন দেওয়া হচ্ছে, পজিটিভ পিনটা আমরা এখন সোল্ডারিং করছি এবং নেগেটিভ পিনটা এলইডির নিচে রয়েছে। চলুন আমরা সুন্দর করে কানেকশনটি দেখে নিই। পজিটিভ পিনটা আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এবারে ব্যাটারি পজিটিভ পিনটা আমরা ডায়োডে অ্যানোতে দেবো। ডায়োডের অ্যানোড পয়েন্টে আমরা হচ্ছে কি ব্যাটারির পজিটিভটা দেবো এবং নেগেটিভ পিনটা হচ্ছে আমরা দেবো এলইডির নেগেটিভ পিনে। চলুন আমরা এলইডি নেগেটিভ পিনে আমরা নেগেটিভ পিনটা সুন্দর করে কানেকশনটি করে নিই। নেগেটিভ পিনে আমরা নেগেটিভ পিনে আমরা ব্যাটারি নেগেটিভটা দিয়ে সুন্দর করে কানেকশন করে নেব। চলুন আমাদের কানেকশন হয়ে গেছে। এবার আমরা যদি হচ্ছে কি আগুনটা যদি সামনে ধরি আমাদের শুধু লাইটটি গ্লো করবে। চলুন আমরা এখানটা গ্যাস লাইট ইউজ করছি আগুন হিসাবে। চলুন আমরা যখন আগুনটা আসবে তখন দেখুন আমাদের হচ্ছে কি লাইটটি হচ্ছে কি সিগন্যাল দিয়ে দেবে যে কোথায় হচ্ছে আগুন জ্বলছে। কোথায় বলতে যে মেশিনটা যেখানে আপনারা তৈরি করে রাখবেন গ্যাস ওভেনের কাছে, ওখানে যদি কোনো কিছু হয়ে যায় অঘটন, তাহলে মেশিনটির সাহায্যে আমাদের হচ্ছে কি লাইটটি জ্বলে উঠবে। চলুন আমরা এটা হচ্ছে কি ব্রাজার নিয়ে নিয়েছি 5 ভোল্ট ব্রাজার। চলুন 5 ভোল্ট ব্রাজারটাও সেমভাবে কানেকশন করে দেবো। এলইডি পজিটিভে বাজারে পজিটিভ এবং এলইডি নেগেটিভে হচ্ছে বাজারে নেগেটিভ দিয়ে আমরা সুন্দর করে কানেকশানটি করে নেবো। চলুন আমরা সুন্দর কানেকশানটি করে নিয়েছি। এলইডি পজিটিভ এবং নেগেটিভে হচ্ছে বাজারে নেগেটিভ দিয়ে সুন্দর করে আমরা কানেকশানটি করে নিয়েছি। উপরে আমাদের একটি স্টিকার মারা আছে যেখান থেকে সাউন্ডটি বের হবে। চলুন আমরা স্টিকারটি তুলে নিয়েছি। দেখুন এবারে আমরা দিলে আমাদের ব্রাজারটাও খুব সুন্দর কাজ করবে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।